নমস্কার, আমি ডক্টর অরুতোষ চক্রবর্তী। আজকে আপনাদের একটি বিশেষ ব্যাপার নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বাচ্চারা প্রায় দেখা যায় সর্দি কাশিতে ভোগে। সেই ব্যাপারে এর কারণ কি এবং এর কি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট হতে পারে, কি কি ওষুধ এর উপরে ভালো অ্যাকশান করে এবং ভালো রেজাল্ট দেবে তাড়াতাড়ি, আর কিভাবে আপনি বাচ্চাদের রাখবেন, ম্যানেজ করবেন, সেই সম্পর্কেই আমি আমার আজকের এই ভিডিওটি, যে শিশুদের ওপরে, শিশুদের যে সর্দি কাশি বা কাফ হয় সেটা কিভাবে ম্যানেজ করবেন, এর ওপরে হোমিওপ্যাথিক ওষুধটা কি। প্রথম বলি যে শিশুরা প্রায় দেখা যায় যে তাদের মধ্যে সর্দি কাশি, কফ জমে যাওয়া বুকে, এর একটা প্রবণতা থেকেই যায়। তার কারণ হচ্ছে শিশুদের শরীরে ইমিউনিটি কম হয়। এর ফলে সহজেই বাইরের ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলো তার দেহে আক্রমণ করে। বিশেষ করে এই যে রেসপিরেটরি ট্র্যাক্ট, আপার রেসপিরেটরি ট্র্যাক্টে দেখা যাবে যে তাদের যেন সবসময় ঘর ঘর করছে, নাক ডাকছে, শুয়ে মনে হবে যেন অনেক কাফ, কিন্তু চেস্টে দেখা যাবে যে তার হয়তো ক্লিয়ার, অর্থাৎ ভেসিকুলার সাউন্ড আসছে বা ব্রঙ্কো ভেসিকুলার সাউন্ড আসছে বা ব্রঙ্কিয়াল সাউন্ড, যাই এরকম একটা আসছে আর কি, নর্মাল ব্রেথ সাউন্ড আর কি। কিন্তু আবার কিছু শিশুদের দেখা যায় বুকেও ঘর ঘর আওয়াজ পাচ্ছে, অর্থাৎ স্টেথো দিয়ে বিভিন্ন সাউন্ড শুনতে পাবো, হুইজিং সাউন্ড বা ক্র্যাকলিং সাউন্ড, এরকম ধরনের অনেক ধরনের রঙ্কাই, এই ধরনের অনেক কিছু সাউন্ড আমরা শুনতে পাই। মানে অর্থাৎ এটা হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, তার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্টেও তার ইনফেকশান ছড়িয়ে গেছে এবং কাফিং হচ্ছে। অ্যাকচুয়ালি ইনফেকশান যখনই আসবে তখনই আমাদের বডির যে ইমিউনিটি সিস্টেম, সে চেষ্টা করবে সে ইনফেকশানের হাত থেকে বডিকে বা শরীরকে প্রতিরোধ করা। তাই এত কফ বা মিউকাস সিক্রেশন হতে থাকে, যেটা আমরা কফ হিসাবে দেখতে পাই। তাহলে এক্সট্রা প্রয়োজনের তুলনায় বেশি কাফ সিক্রেশন মানেই বা কফ ওঠা মানেই ধরবেন যে এখানে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসের কোনো আক্রমণ ঘটেছে তার দেহে। এইবার কফের কালার নিয়েও আমরা অনেক বিচার করি। যেমন সাদা কফ যদি হয় তাহলে ধরে নেব যে সেই কফটা বেশি দিনের নয়, অর্থাৎ এর মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস অনেক দিন ধরে এখানে বসবাস করছে না, কিছু দিনের জন্য সেই কাফিংটা হচ্ছে। এবার যদি মনে হয় যে সেটা হলদে টাইপের হয়ে গেছে, তখন হচ্ছে তার মানে আমরা ধরে নেব যে হ্যাঁ, এইবার তার শরীরে ব্যাকটেরিয়া, ভাইরাস কোনো বুকের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি করছে, অর্থাৎ কফটা অনেকটা ভেতরে, মানে অনেক ইনফেকশান শরীরে আসছে। এরপরেও যদি দেখি যে কফের কালারটা একটু যেন ইয়োলিশ, গ্রিনিশ, তার মানে সেখানে ডেফিনেটলি, যদি গ্রিনিশ হয় তাহলে ডেফিনেটলি সেখানে ব্যাকটেরিয়াল ইনভেশন আছে, ভাইরাল নেই। ব্যাকটেরিয়াল ইনভেশন আছে, যার ফলে তাদের ওই হালকা গ্রিনিশ এবং ইয়োলিশ কাফিং আসছে। এরপরেও আছে ব্ল্যাক কাফ, মানে সর্দিতে যেন কালো কালো বেরাচ্ছে, সেখানে মারাত্মকভাবে ইনফেকশন, সেখানেও আমি কী ওষুধ সেটা আমি বলে দেবো এই ভিডিওতে বলে দেবো। আপনারা শুনতে থাকুন ভিডিওটা। নাম্বার 1, যখন অ্যাকিউট পেসে বুক দিয়ে ঘর করছে শিশুরা, অর্থাৎ ধরে রাখুন 7-8 বছর, 10 বছর পর্যন্ত, এই যে সময়টুকু, এই সময়ের মধ্যে যদি আমি দেখি তার কাফিং সাদা হচ্ছে, তাহলে আমি এখানে দুটো ওষুধ প্রথমেই সিলেক্ট করব। একটা হচ্ছে জাস্টিসিয়া আধাটোডা মাদার। বয়স অনুপাতে তার ডোজ বাড়বে এবং ডোজও যেমন বাড়বে তেমন তার ফ্রিকোয়েন্সিও বাড়বে। এটা আপনাকে ডাক্তারবাবুকে, যিনি চেস্ট পরীক্ষা করবেন আপনার শিশু, তিনি ওটা সাজেস্ট করে দেবেন। তবুও মোটামুটি 1 থেকে 5 বছর পর্যন্ত 7 ফোঁটা 1 চামচ জলের মধ্যে করে দিনে 3 বার, 5 থেকে মোটামুটি 10 বছর পর্যন্ত হচ্ছে 10 ফোঁটা করে দিনে 3 বার 1 চামচ জলে, এবং 10 থেকে 15 বছর পর্যন্ত বা 16 বছরের আগে পর্যন্ত সেটা হচ্ছে 10 ফোঁটা, সেটা হচ্ছে দিনে 3 বার ওই 1 চামচ জলে বা হাফ কাপ জলে, এটা খাওয়াতে হবে। এটা হচ্ছে বাসকের থেকে তৈরি হয়।
এবং এ কফ তুলতে খুব ভালো কাজ করে এবং ইনফেকশন দূর করতে সাহায্য করে। নাম্বার 2, ইপিকাকুয়ানা বা ইপিকাক পার্টিকুলার পোটেন্সি 6। দেখা যায় কাশতে কাশতে শিশুরা বমি করে আসছে, সেটার ওষুধ আমি বলবো। বমি করে ফেলছে এবং কফটা লিকুইড এবং খুব বেশি জমেনি, কিন্তু যখন কাশছে তখন একটা ঘর ঘর আওয়াজ হচ্ছে কাশিতে, ঘর ঘর বা ডিপ একটা কাশি আসছে, তখন সেটা আমি নেব হচ্ছে ইপিকাক 6। অর্থাৎ জাস্টিসিয়াটা কিন্তু কমন, তার সাথে ইপিকাক 6 আমি কন্টিনিউ করব। সেটা হচ্ছে 5 বছরের আগে হলে হচ্ছে 1 ফোঁটা দিনে 3 বার। 5 থেকে যেমন একটু আগে যেমন জাস্টিসিয়ার ডোজ বলেছিলাম, 5 থেকে 10 বছর পর্যন্ত 1 ফোঁটা দিনে 3 বার, এবং 10-এর ওপরে হলে 2 ফোঁটা দিনে 3 বার। যদি দেখা যায় যে প্রতি মুহূর্তেই যেন ওই কাশি সর্দির সাথে খালি হাঁচি দিচ্ছে, অর্থাৎ স্নিজিং বা স্নিজ, এই জিনিস যদি থাকে, তাহলে ওই দুটো আগের দুটো ওষুধের সাথে আর্সেনিকাম অ্যালবাম 6 1 ফোঁটা করে দিনে 2 বার খাওয়াবো। সেটা হচ্ছে একদম 15 বছর পর্যন্তই সেটা চলতে পারে। 1 ফোঁটা করে দিনে 2 বার খাওয়াবো, তাহলে দেখা যাবে তার যেমন শরীরে সর্দি কাশিও উঠে যাচ্ছে, অ্যালার্জিক রাইনাইটিস বা এই ধরনের কোনো ডিজিজ বা কোনো ডাস্ট অ্যালার্জি কোনো কিছু যার জন্য খুব হাঁচি হচ্ছে, সেটাও তার তেমন তার সরে যাবে। কিন্তু মনে রাখবেন, কাফ যদি অনেক বেশি ডিপ হয় এবং বার্কিং খুব বেশি, মানে কাশির আওয়াজ শুনলে আপনারা বুঝতে পারলে ভালো, নাহলে কোনো শিশুদের ব্যাপার, কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে নেবেন। অনেক ডিপ যদি হয় কাফের আওয়াজ, তাহলে কিন্তু ইপিকাকের জায়গায় অ্যান্টিম টার্ট 30 এই ওষুধটি ব্যবহার হবে একইভাবে। কাশতে কাশতে যদি বমি করে ফেলে, তাহলে একটি ওষুধ আছে, তার নাম হচ্ছে মেফাইটিস 6। এই ওষুধটিও বমি, যারা কাশতে কাশতে খালি বমি করে ফেলছে, তাদের ওই জাস্টিসিয়া, ইপিকাক বা অ্যান্টিনটার সিমটম অনুযায়ী তার সাথে হচ্ছে মেফাইটিস 6 পার্টিকুলার পোটেন্সি, এটা আপনাকে দিতে হবে। আর যদি স্নিচ করে, তাহলে আর্সেনিক 6 দিনে 2 বার করে দিতে হবে। তাতে দেখা যাবে এই বাচ্চাগুলো সবসময় স্টেবল কন্ডিশনে আসছে এবং বেশি কফ টফ জমছে না, তার আগেই এই সমস্যা মিটে যাচ্ছে। এইবার সাদা কফের কথা বললাম, এইবার যদি কফটা একটু হলদে বা ইয়োলিশ টাইপের হয়, অনেকটা ক্রিমিশের থেকে একটু বেশিও হয়, তাহলে এই ইপিকাক তখন আর চলবে না, সেখানে জাস্টিসিয়া যেমন বলেছি তেমনই চলবে। তার সাথে চলবে হেপার সালফার 30। 1 থেকে 5 বছর যদি হয়, তার ডোজটা হবে হচ্ছে 1 ফোঁটা হাফ কাপ জলের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে দিনে 2 বার করে 3 দিন। যেই না সাদা হবে, সঙ্গে সঙ্গে ইপিকাক স্টার্ট হয়ে যাবে। বা ব্রাইনিয়া 30ও আপনারা দিতে পারেন, একইভাবে খেতে হবে। আর যদি দেখা যায় যে সবুজ ইয়োলিশ কাপ আসছে, তাহলে সেখানে হেপার সালফার আর চলবে না, সেখানে পালসেটিলা 30 অথবা ক্যালিসাল্ফ 6x 2টো করে ট্যাবলেট দিনে 3 বার করে বা 3 বার করে দিতে হবে। আর পালসেটিলা যেমন হেপার সালফার বলেছিলাম তেমন দিতে হবে। তাহলে দেখা যাবে ইমিডিয়েটলি ওই গ্রিনিশ ইয়োলিশ কাপটা হোয়াইট হয়ে যাচ্ছে, বা ইয়োলিশ কাপটা সেটা হোয়াইটে কনভার্ট হয়ে যাচ্ছে। হোয়াইটে যতক্ষণ থাকবেন ততক্ষণ থাকবে শিশু, ততক্ষণ মনে রাখবেন ও সেফ রয়েছে। যেই না ওই কালার দেখা যাচ্ছে, তখনই হচ্ছে সমস্যা দাঁড়ায়। আর কিছু কিছু শিশুর দেখা যাচ্ছে কালো কালো কাপ উঠছে, তাদের ক্ষেত্রে হচ্ছে ক্রিওজোটাম 30 1 ফোঁটা করে দিনে 2 বার। যদি 5 বছরের তলায় হয়, তাহলে 1 ফোঁটা হাফ কাপ জলের মধ্যে দিয়ে 1 চামচ করে দিনে 2 বার খাওয়াবে। যখনই সেটা সাদা হয়ে যাবে, তখনই আবার চলে যাবে জাস্টিসিয়া। কিন্তু প্রত্যেকের সাথে জাস্টিসিয়াটা কিন্তু কমন, কন্টিনিউ দিতে থাকবেন, সেটা যেরকম কালারই হোক না কেন। তারপর হচ্ছে সেটা জাস্টিসিয়া ইপিকাকে চলে আসবে বা রাইনিয়াতে চলে আসবে। এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়বস্তু। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, সময় থাকলে আমি উত্তর দেব। আর এই যে বারবার একটা কথা আপনাদের বলে দিই, শিশুদের যে কোনো ট্রিটমেন্ট সবসময় কোনো ডাক্তারবাবুর কাছে গিয়ে তার স্টেথো দিয়ে বুক পরীক্ষা করে বা কোনো কিছু, মানে একবার অন্তত গিয়ে তাকে ক্লিনিক্যাল চেক আপ করিয়ে ওষুধটা প্রেসক্রাইব করা উচিত। ধন্যবাদ, নমস্কার।